সাপটি হয়তো ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে ক্যামেরার ফ্রেমে আনা যাচ্ছে না। এই অল্প সময়ের মধ্যে 3টি সাপ চলে আসলো, অর্থাৎ মানুষ কতটা ভয়ের মধ্যে থাকছে, কতটা আতঙ্কে তারা এখানে বসবাস করছে সেটি আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আব্দুর রাজ্জাক, আপনি যদি বলেন আসলে কি অবস্থায় দিন যাপন করছেন, একটু যদি আপনি বলেন আমাদের। সবাই মানে যারা ঘরের অন্য যারা আছে তাদেরকে তো আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, তাই না? তো আপনারা যারা পুরুষ মানুষ থাকছে সাপের কারণে ওই যে আপনার লাঠি, এরপরে ওই যে কুসা আছে না, কুসা এগুলা রাখছি সাপের কারণে। সাপ তো এদিকে আসে এদিকে আসে। আচ্ছা, একটু ঘরে কোথায় কি রেখেছেন আমাদের একটু দেখিয়ে বলেন তো, কোথায় কি রেখেছেন? তো এই দেখতেছেন এই যে রান্না বাড়ার এইগুলা, এই যে সব তো মানে সবাই মানে যারা ঘরের অন্য যারা আছে তাদেরকে তো আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, তাই না? তো আপনারা যারা পুরুষ মানুষ থাকছেন তারা খাওয়া দাওয়া কিভাবে করছেন এখানে? খাওয়া দাওয়া কিছু পাই নাই ভাই। খাওয়া দাওয়া তো ভাই তো পানি খাইয়ার আর সিরা বিরা ওটা খাইয়ার। এখন তো বাড়িয়া যাইতে পারলে না, তুমি এবারে গেলে তো হাতিয়া যাওয়া লাগে। আসি আর কি কোনো রকম না থাকলে তো না, কারণ বাড়ি ঘরে তো নতুন সপ্তাহ বাদে নিজের ঘর বাড়িতে তো ভালো কিলা যাইবা। তত সময় সব দেখতাম পারো নতুন মতো থাকতেই। তো এটা গেলে কি ভাই খুব কুসা আনতে দেবো ভাই, কুসা কুচাল আমার পড়ে গেছে, এখানে খাওয়া দিয়ে মাই দিব। আচ্ছা, আপনার আরেকটি ঘর, আমরা এই ঘরের আরেকটি কক্ষ আছে, সেই কক্ষটি দেখছি যে আপনারা একটু মানে একটি দোকান ভাই বেড়া দিয়ে আপনারা আমরা এই রুমটি মানে এই ঘরের এই রুমটি একটু দেখাতে চাই দর্শক। এই রুমে দেখুন, এই রুমটি বস্তার মধ্যে ভরে ভরে তিনি তার যে মালামাল গুলো আছে সেগুলো সুরক্ষিত করার চেষ্টা করেছেন। আমরা ল্যাপ, তোষক, কম্বল এগুলো দেখতে পাচ্ছি, এবং যে খাটটি রয়েছে সেই খাটের উপরে তিনি বস্তায় ভরে তার যেই গুরুত্বপূর্ণ মালামাল সেগুলো রেখেছেন। সাপ ওই যে বস্তার উপরে, ওই দেখো সাপ, ও বস্তার উপরে দেখা যাচ্ছে একটি সাপ। আমরা একটু দেখাচ্ছি আপনাকে। সাপ নামে গেছে, সাপটি নেমে গেছে দর্শক, আসলে সাপটি দেখাতে পারলাম না। মানে সাপের সঙ্গেই সবার বসবাস, এক কথা বলা চলে এই বানের পানিতে। এবং এছাড়াও নানান ধরনের বিষাক্ত পোকামাকড়ও আসে এই বানের পানির সাথে। ব্যাঙ তো আমরা দেখতেই পাচ্ছি, তার ঘরের মধ্যে বেশ কয়েকটি ব্যাঙ রয়েছে। খুব দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে তাদের সবাইকে। কতদিন হলো এই বানের পানি আসলো? কতদিন হলো আপনার বাড়িতে? আমার বাড়িতে আসা তো প্রায়